হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লাকি প্যাচার দিয়ে আপনি সাবওয়ে সার্ফার গেমটি হ্যাক করতে পারবেন, আনলিমিটেড কয়েন নিতে পারবেন, গোল্ড নিতে পারবেন। প্রথমে আপনি ওয়েব থেকে লাকি প্যাচার অ্যাপটি ডাউনলোড করে ফেলবেন। এরপর লাকি প্যাচার অ্যাপটি ওপেন করে সাবওয়ে সার্ফার গেমটিতে ক্লিক করবেন। এখানে ওপেন মেনু প্যাচেস নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এরপর সাপোর্ট প্যাচ ফর ইন অ্যাপ অ্যান্ড লেভেল এমিউলেশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাপ্লাই করবেন। এটা প্রসেসিং হতে কিছুটা সময় লাগে, আপনারা ভয় পাবেন না, কিছুটা ধৈর্য ধারণ করে অপেক্ষা করবেন। প্রসেসিং প্রায় শেষ, রেজাল্টস অ্যানালাইজিং চলতেছে। লাকি প্যাচার দিয়ে মোটামুটি অনেক গেমই হ্যাক করা সম্ভব, বাট যদি আপনার সেটি রুট হয় তবে আপনি এটি ইউজ করে আরও বেশি মজা পাবেন, কারণ নন রুটেড ডিভাইসের চেয়ে রুট ডিভাইস থেকেও এই অ্যাপটি দিয়ে অনেক বেশি গেম হ্যাক করা যায়। ওকে, আমাদের অ্যানালাইজ সম্পূর্ণ হয়ে গেছে, প্যাচ রেজাল্ট চলে এসেছে। আমরা এখন গেমটি লঞ্চ করব। শপে যে আমরা দেখতে পারি যে কিভাবে ডাবল কয়েন কেনা যায়। আমরা এখানে ক্লিক করব, এরপর ইএসএ ক্লিক করব। আমাদের ডাবল কয়েন আনলক হয়ে গিয়েছে। এছাড়া আমরা স্টোরে গিয়ে দেখি আমরা ভোল্ট থেকে, কয়েন ভোল্ট থেকে সবচেয়ে বেশি যে ভোল্টটা সেটা ক্রয় করব। হয়ে গিয়েছে, আপনারা উপরে দেখতে পাচ্ছেন গোল্ডের কয়েন যোগ হয়েছে, গোল্ড যোগ হয়েছে। এখন আমরা কি নিব? 650 কি, এটাই সবচেয়ে বড় প্যাকেজ, আমরা এটাই নেব। ইএসএ ক্লিক করব এবং দেখুন যোগ হয়ে গিয়েছে। এভাবে আমরা যতক্ষণ খুশি নিতে পারি, যতটুকু প্রয়োজন। থ্যাংক ইউ গাইস। পরবর্তীতে লাকি প্যাচার দিয়ে কি কি গেম ইনস্টল করা এবং হ্যাক করা সম্ভব তার একটা আমি ভিডিও ডিসক্রিপশন দেবো। থ্যাংক ইউ।